আসসালামাইকুম। আমার কাছে বোর্ড এসছে 32A7000 টিভির। টিভিটার সমস্যা হলো যে লাইট জ্বলে না। আমার কাছে বোর্ড যেহেতু সরাসরি পাঠিয়েছে, আমরা এটা ভিডিও করার কারণ হলো যে আমরা টেকনিশিয়ান যারা আছি তারা যেন শর্টকাটটা করতে পারি বা বুঝতে পারি। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের যে আমি দুইটাকে কানেকশন দিয়েছি। এটা ক্লিপিং মিটার। আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে এটা করতে হবে বা যে আমরা পাশাপাশি দুটো বোর্ড নিয়েছি, যেহেতু আমাদের বোর্ড আছে বলে দুটো সুইচ দিয়ে দিলাম। সুইচটা কম্পেয়ার করলাম, এই বোর্ডের সঙ্গে একটা তার দিয়ে এই বোর্ড শর্ট করে দিয়েছি ভোল্টেজ মাপার সুবিধার জন্য। এখানে আমরা ভোল্টেজ পাচ্ছি হলো এখানে 12 ভোল্টেজ, এখানে 12 ভোল্ট ওকে আছে। এটা নতুন বোর্ড, ভিতরতে বাইরে করে আসলাম। এটা পুরাতন বোর্ড, এটা এসছে আমাদের রিপেয়ারের জন্য। এখানে 12 ভোল্টেজ ওকে আছে, কোনো সমস্যা নাই। আমাদের এখন খেয়াল করবো এখানে ডায়োড ট্রানজিস্টরগুলো, যে হলো ট্যাগ আইসি বলা হয়। এটা আমার ট্যাগ আইসিতে এখানে দেখলাম 3 ভোল্টেজ ওকে আছে। এখানে 3 ভোল্টেজ ওকে আছে, এখানেও 3 ভোল্টেজ ওকে আছে। নতুন বোর্ডে ঢুকছে কত? ঢুকছে হলো 5 ভোল্ট। এখানে 5 ভোল্ট, এখানেও 5 ভোল্ট। প্রথম যেটা এসছে সেটাতে দেখলাম আমরা এখানে 5 ভোল্ট ঢুকেছে, এখানেও 5 ভোল্টেজ ঢুকেছে। এখানে আরও দুটো ট্যাগ আছে। এখানে আমাদের ভোল্টেজ বার আছে হলো 1.50, হ্যাঁ 1.5। এখানে ভোল্টেজ বার আছে হলো 1.2। আচ্ছা, এটাতে ভোল্টেজ বার আছে হলো 1.5, এখানে ভোল্টেজ বার আছে 1.8। তাহলে কি হচ্ছে, আমাদের এখানে ভোল্টেজটা কম এসছে এটার জন্য, যার কারণে এখানে আমার লাইট জ্বলে না। তাহলে আমাদেরকে কী করতে হবে, এটা 1.8 ট্যাগ। এটা আমরা ট্যাগ আইসি যেটা বলি, আমরা ট্যাগ আইসি। এটা কিন্তু 111, তারপর নিচে লেখা থাকবে 1.2, 1.3, যে যা লেখা থাকবে নিচেরটা সেটাই হলো ভোল্টেজ বাড়াতে হবে আমাদের মিডিল পিনে। মিডিল পিনে ওই ভোল্টেজটা বাড়াতে হবে, তাহলে আমাদের কাজ হবে, নাহলে হবে না। অবশ্যই খেয়াল রাখবেন যে আমাদের এখানে গায়ে যেটা লেখা থাকবে সেই ভোল্টেজটা এখানে থাকতে হবে মিডিল পিনে প্রতিটার, তাহলে আমাদের বোর্ডটা ওকে থাকবে। সেক্ষেত্রে আমরা দেখতে পেলাম এখানে 1.8, এখানে 1.8 দেখতে পাচ্ছি। এটা দেখেন, এখানে 1.8 দেখতে পাচ্ছি। আর পুরাতন যেটা আমাদের সারার জন্য এসছে সেটাতে দেখতে পাচ্ছি হলো 1.1। এটা দেখতে পাচ্ছি 1.1 ভোল্টেজ। সেক্ষেত্রে কী করবো, আমরা পুরাতন বোর্ড থেকে কিংবা এই ট্যাগ আইসিটা আমরা যেখান থেকে হোক একটা ম্যানেজ করে এখানে লাগাবো। হ্যাঁ, আমরা এখন আইসিটা তুলবো। আইসিটা তুলে আমরা সুইচ অফ করলাম দুটাই। SLE32A7000। আমি চোখে কম দেখতে পাই ভাই, তার লাগে গ্লাস দিয়ে কাজ করি, কারণ গ্লাস দিয়ে কাজ করলে আমার জন্য সুবিধা হয় একটু। আচ্ছা, এটা টিভি রেট নাকি? আচ্ছা, আচ্ছা, 1.8টা খুলে ফেলে দিলাম। আমি আরেকটা বোর্ড, পুরাতন বোর্ড থেকে একটা 1.8 খুলে নিলাম আগেই। এখান থেকে আমি খুলে নিলাম আগে, খুলে নিয়ে এখন এই 1.8টা আমরা এখানে রিপ্লেস দেবো। 1.8 এটা আইসি একটা, 1.8টাকে রিপ্লেস দেবো এখানে। যেটাতে আমাদের সিগন্যাল লাইট জ্বলবে না, সম্পূর্ণ ভোল্টেজ আছে, তখন এটা আমরা এর আগেও কয়েকটা বাদ দিয়েছি, আমরা বিষয়টা দেখেছি, ওভাবে দেখিনি। 1.8টা আমরা লাগিয়ে দিলাম।
এই জিনিসটা আমাদের নষ্ট হচ্ছে বেশি। হ্যাঁ, তো এই যে আমাদের এখন সুইচ দেবো, একটু ঠান্ডা হোক, একটু ঠান্ডা হতে হবে। আমরা এখন সুইচ দেবো, সুইচ দিলাম, এই লাইটটা জ্বলে গেল। লাইটটা জ্বলা মানে আমার এটা ওকে হয়ে যাওয়া। এখন আমরা যদি এখন সুইচ চাপ দিই তাহলে এটা অন হয়ে গেল। আচ্ছা, আবার অফ করলাম, অফ করার পরে আবার লাইট দিলাম সুইচ, সুইচ দেওয়ার পরে আবার কিছুক্ষণ পর লাইটটা জ্বললো। এখন এখানে ভোল্টেজটা ম্যাপে দেখাই, সেটা হলো ভোল্ট। আমরা এখানে পাবো 1.8। এখানে আমরা 1.8 ভোল্টেজ পাবো। 1.8 ভোল্টেজ যদি থাকে তাহলে এই বোর্ড ওকে আছে। যদি স্ট্যান্ড বাই থাকে এটা, এটা আমাদের স্ট্যান্ড আগে ভোল্টেজ চলে আসে এখানে। এখানে যখন আমাদের এটা স্ট্যান্ড বাই থাকবে তখন কিন্তু এখানে যখন লাইট জ্বলবে এখানে, হ্যাঁ, তখন কিন্তু এখানে ভোল্টেজ পাবেন না। যখন লাইট জ্বলবে তখন এখানে কোনো ভোল্টেজ আসবে না। হ্যাঁ, যখন লাইট জ্বলবে এখানে, এটা অফ করে দিলাম, অফ করে দেওয়ার পর আবার অন করলাম। অন করলে আমাদের এখানে কোনো লাইট যখন জ্বলবে, যখন লাইট জ্বলবে তখন কিন্তু এখানে কোনো ভোল্টেজ পাবেন না, এখানে কোনো ভোল্টেজ পাবেন না। এখন স্ট্যান্ড বাই আছে, হ্যাঁ, এখানে কোনো ভোল্টেজ আসবে না এভাবে স্ট্যান্ড বাই। যদি এই ট্যাগটা নষ্ট হয়ে যায়, এই আইসিটা নষ্ট হয়ে যায়, ট্যাগ আইসিটা, তাহলে আমাদের সব জায়গাতে ভোল্টেজ চলে যাবে, কম ভোল্টেজ হলেই সব জায়গায় ভোল্টেজ চলে যাবে, সব জায়গায় ভোল্টেজ দেখতে পাবেন। এখানে ভোল্টেজ এখন বর্তমানে ভোল্টেজ নাই। এখন টিভিটা ওকে আছে। যখন আমরা এটা স্ট্যান্ড বাই ছোটাবো, রিলিজ করে দেবো, তখনই আমাদের এখানে ভোল্টেজ আসবে। এখানে আমাদের প্রতিটি জায়গাতে 3 ভোল্ট, 3 ভোল্ট আমাদের এখানে আসবে 3 ভোল্ট ইনপুটে। আর আউটপুটে হলো মিডল পিন, আউটপুটে আসবে যে 1.5, আর এটা হলো 1.8 ভোল্টেজ। আপনারা টেকনিশিয়ান ভাই যারা আছেন একটু খেয়াল করবেন, খেয়াল করলে আপনারা ওখানে বসে থেকে টিভিগুলো এবং রিপেয়ার করতে পারবেন আর কি বোর্ডগুলো। আমাদের এটা হলো স্ট্যান্ড বাই, এখন রিলিজ করে দিয়েছে, অফ করে দিলাম। হ্যাঁ, আবার অন করলাম, অন করার সঙ্গে সঙ্গে এখানে লাইট জ্বলবে। এই লাইট জ্বলছে মানে এই সার্কিটটা ওকে। আমাদের সামান্য একটু কাজ, এই ট্রানজিস্টরটা যদি আমরা একটু ক্লিয়ার করি তাহলেই ক্লিয়ার হয়ে যাবে আর কি। আমরা সবার আগে বোর্ড যখন আসবে তখন প্রতিটা বোর্ডের, যে কোনো বোর্ড আসুক, আমরা আগে ভোল্টেজটা দেখবো এখানে কত লেখা আছে। আমাদের ইনপুটে যদি ভোল্টেজ ঢুকে, আউটপুটে অবশ্যই ভোল্টেজ বাড়াতে হবে। আমাদের ইনপুটে যদি ভোল্টেজ ঢুকে যায়, আমাদের এখানে ভোল্টেজ ঢুকে গেছে যে কোনো বিনিময়ে, এখানে যদি ভোল্টেজ ঢুকে তাহলে অবশ্যই মিডল পিন দেয় ভোল্টেজ বের হতে হবে, এটা টার্গেট থাকবে। এখানে যদি ভোল্টেজ নাই ঢুকে তাহলে ফলো করতে হবে আরেক দিকে কোথায় আছে। আমাদের এখানে যদি ভোল্টেজ নাই ঢুকে তাহলে ফলো করতে হবে আরেক দিকে। এখানে আমাদের বেজে কোনো ভোল্টেজ নাই ইনপুটে, আউটপুটে ভোল্টেজ থাকবে না। ইনপুটে ভোল্টেজ না থাকলে আউটপুটে ভোল্টেজ থাকবে না। সেক্ষেত্রে আমাদেরকে কী করতে হবে, এখন টিভিটা স্ট্যান্ড বাই আছে, টিভিটা এখন স্ট্যান্ড বাই আছে, যার কারণে ইনপুট আউটপুটে কোথাও ভোল্টেজ নাই। স্ট্যান্ড বাই যখন রিলিজ হয়ে যাবে, ছেড়ে দেবে, তখন আমাদের এখানে ভোল্টেজ আসবে। যদি ইনপুটে ভোল্টেজ থাকে, আমাদের ইনপুটে যে ভোল্টেজ থাকবে, গায়ে যে নামটা লিখে থাকবে সে নামে ভোল্টেজ অবশ্যই দেখতে হবে। হ্যাঁ, গ্রাউন্ড ধরে নাই আমি, অবশ্যই গ্রাউন্ড ধরে লিখলাম। ইনপুটে যে ভোল্টেজ থাকবে, আউটপুটে গায়ে যে নাম্বারটা লেখা থাকবে সে ভোল্টেজটা গায়ে নিয়ে আবার আউটপুটে দেখতে হবে। তাহলে দেখেন, আপনারা বুঝেন। আমাকে হেল্প করলো মিজান ভাই। আর আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, RSCP রাজশাহী।